हम एंट्री थोड़ी लेट लेते हैं पर जहाँ भी लेते हैं फाड़ू लेते हैं। উদয় সংঘ প্রেজেন্ট ২ নম্বর বাবুখাঁবাড পূর্বপল্লী থেকে। উদয় সংঘের পরিচালনায় আগামী ১৭ই মার্চ থেকে ২০ মার্চ পর্যন্ত সার্বজনীন শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশ পুজো উপলক্ষে গ্রামবাসী ও পার্শ্ববর্তী গ্রামবাসীদেরকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। SB Sovan Status Center नंदीग्राम से অনুষ্ঠান সূচি ১৭ই মার্চ বাদ্যযন্ত্র সহকারে রোড শো করে প্রতিমা আনায়ন। ১৮ই মার্চ সকাল ৭টায় থাকছে সংঘের পতাকা উত্তোলন, সকাল ৯টায় থাকছে ঘট উত্তোলন ও পূজা অর্চনা, সন্ধ্যায় ৭টায় থাকছে নির্মল্য বিতরণ ও রাত্রি ৯টায় থাকছে সামাজিক যাত্রাপালা, বাসর রাতের শেষ সানাই। আমি নিজেকে জানি, জানতাম এতদিন কর্মবীর, কর্মসাহসী, কর্মযোদ্ধা যোদ্ধা। আজ ১৯শে মার্চ সকাল থেকে চলবে সর্বসাধারণের জন্য সাংস্কৃতিক ক্রীড়া প্রতিযোগিতা ও রাত্রি ৯টায় থাকছে দেবলোক অপেরা পরিবেশিত সামাজিক যাত্রাপালা আমি ছদ্মবেশী নায়ক। কুড়ি মার্চ সকাল থেকে চলবে সর্বসাধারণের জন্য সাংস্কৃতিক ক্রীড়া প্রতিযোগিতা, রাত্রি ৮টায় থাকছে পুরস্কার বিতরণী সভা ও রাত্রি 10টায় থাকছে এক বড় মাপের মনোজ্ঞ মনোরম বিচিত্রা অনুষ্ঠান। স্টার জলসা সুপার সিঙ্গার পার্থ দত্ত পথে নেমেছি সোজা পথের ও শর্মিষ্ঠা হাজরা। আমি আসছি ২০শে মার্চ 2000 এবং জি বাংলা সারেগামাপা সুপার সিঙ্গার অনিন্দিতা চন্দ্র। কখনো চলার পথে দুটি পথ মিলে যায়, কখনো এভাবে তারা দুটি দিকে। পুজোর এই দিনগুলিকে মূল মঞ্চকে আলোক রাঙায় রাঙিয়ে দিতে আসছে মাইতি স্টেজ লাইট ও পুজোর এই অনুষ্ঠানগুলিকে ইউটিউব ও ফেসবুকে লাইভ দেখানোর জন্য আসছে সারা বাংলা ইভেন্ট। SB Sovan Status Center नंदीग्राम से পুজোর এই কয়েকদিন সবাইকে ব্যাসের তালে তালে নাচাতে ও পুরো এলাকা কাঁপাতে আসছে মা মনসা রাইডার প্রেজেন্ট জাহানাবাদ থেকে। मेरे लाल, कुछ दिन गायब क्या हो गए? तुम तो खुद को बादशाह समझने लगे, लेकिन अब बताने का समय आ गया है कि असली बादशाह कौन है। উদয় সংঘ প্রেজেন্ট ২ নম্বর বাবুখাঁবাড পূর্বপল্লী থেকে। हर साल की तरह इस साल भी अपना जलवा दिखाने आ गए हैं। रोम रोम भाइयों, सिस्टम पार देंगे। कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। साला तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा बता रहे हैं हम।